cervicothoracic junction. আমি ডক্টর পিএস নিয়োগী। আমাদের সঙ্গে যিনি আছেন উনি অনেকটা লং জার্নি করেন, তার জন্য ওনার সিভিয়ার অনেক রকম প্রবলেম আছে। কি প্রবলেম আছে একটু ওনার মুখ থেকে আমরা শুনবো। যেহেতু আমি তারকেশ্বর ডেলি যাতায়াত করি কলকাতা থেকে, সেই জন্য আমার এই কাঁধের ব্যথা আর পিঠের পুরো কোমর ব্যথা, রেগুলারলি 6 ঘন্টায় যাতায়াতের জন্য আমার প্রচন্ড পেন হয়। শুতে গেলে অসুবিধা হয়, ঝুঁকতে গেলে অসুবিধা হয়। হ্যামস্ট্রিংগুলো টাইট হয়ে আছে, হ্যামস্ট্রিং টাইট, কাপ মাসল টাইট, হিপ অ্যাবডাক্টার্স, গ্লুটিয়াস মিডিয়াস স্ট্রেচ করছি। হাইপারবোল্ড ডিপ পারকাশন গান দিয়ে আমরা এগুলো রিলিজ করবো। লম্বা নিঃশ্বাস ম্যাম, খুব সুন্দর। লম্বা শ্বাস নিন ম্যাম, খুব সুন্দর। আমরা একটা অ্যাডজাস্ট করি। শেষ হয়ে গেছে। ওর ম্যামকে জিজ্ঞেস করবো এখন কেমন ফিল করছে। অনেকটাই রিলিফ ফিল করছে। আমার যে পেনগুলো ছিল সেটা এখন আর নেই। অনেকটা লাইট ফিল হচ্ছে আর ভালো লাগছে।